প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার কৃতিত্ব দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কৃতিত্বের কথাই যদি আসে, তবে কি সেই সূত্রে নতুন সিরিয়ার জন্মদাতা তিনি, নাকি এর পেছনে রয়েছে আরও অজানা রহস্য? মাত্র ১২ দিনের অভিযানে ৮ ডিসেম্বর সিরিয়ার রাজধানী দামেস্ক দখল নিয়েছে সরকার বিরোধী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। আর ওই দিনই পালিয়ে যান প্রেসিডেন্ট বাশার আল আসাদ। প্রেসিডেন্ট পলায়নের পর ইসরায়েলের সিরিয়ার সীমান্ত সফরে যান নেতানিয়াহু। সেখান থেকে পোস্ট করা এক ভিডিও বার্তায় বাশার আল আসাদের দেশত্যাগের সংবাদে উচ্ছ্বাস প্রকাশ করেন তিনি। সেই সাথে বলেন, আজকের দিনটি মধ্যপ্রাচ্যের ইতিহাসের একটি দিন। ইরানের যে শয়তানের অক্ষ, তার কেন্দ্রে থাকা বাশার আল আসাদ এবং তার নেতৃত্বাধীন সরকারের পতন হয়েছে, এবং এই পতনের পেছনে আমাদের কৃতিত্ব সবচেয়ে বেশি। নেতানিয়াহু আরও বলেন, ইরান এবং হিজবুল্লাহর বিরুদ্ধে আমরা যে অভিযান পরিচালনা করেছি তার সরাসরি ফলাফল বাশার আল আসাদের পতন, কারণ এরাই তার নেতৃত্বাধীন সরকারের মূল সমর্থক ছিল, এবং এ বিজয় শুধু এখানেই থেমে থাকবে না। মধ্যপ্রাচ্যের যেসব দেশের জনগণ দমনমূলক এবং নিষ্ঠুর সরকারের হাত থেকে পরিত্রাণের পথ খুঁজছেন, তাদের মধ্যে চেইন রিঅ্যাকশনের মতো এটা ছড়িয়ে পড়বে। বাশার আল আসাদের পতন মূলত ইরানের একটি বিশাল আঘাত। এখন তাদের লেবানন অঞ্চলে প্রভাব বিস্তারের পথ আর থাকবে না। লেবাননে নিজেদের গুরুত্বপূর্ণ মিত্র হিজবুল্লাহর কাছে স্থলপথে পৌঁছানোর সুযোগ পাবে না ইরান। এতে হামাসের মতো ফিলিস্তিনি গোষ্ঠীগুলোও ক্ষতিগ্রস্ত হয়েছে। বাশারের নেতৃত্বাধীন সরকার নিজেদের প্রতিরোধের অক্ষের হিসাবে উপস্থাপন করত। এতে সিরিয়ার দিক থেকে ফিলিস্তিনি গোষ্ঠীগুলো সমর্থন পেত। ফলে এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রবল খুশি হয়েছেন ইরানের চিরশত্রু ইসরায়েল। প্রথম থেকে ইসরায়েল সিরিয়ার বিদ্রোহীদের সহায়তা দিয়ে আসছিল, তাই ইসরায়েলের প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছে বিদ্রোহীরা। চলতি সপ্তাহে ইসরায়েলের সংবাদ মাধ্যম কান ব্রডকাস্টকে সাক্ষাৎকার দিয়েছিলেন বিদ্রোহীদের এক মুখপাত্র। সেখানে ইসরায়েলের ভূয়সী প্রশংসা করে ওই মুখপাত্র বলেছিলেন, আমরা ইসরায়েলকে ভালোবাসি এবং আমরা কখনোই দেশটিকে শত্রু মনে করি না, কারণ আমরা জানি যে যারা ইসরায়েলকে শত্রু মনে করে না, ইসরায়েলও তাদেরকে শত্রু মনে করে না। আমরা আপনাদের ঘৃণা করি না, বরং ভালোবাসি এবং অনেক ভালোবাসি।